আমি চলে এসেছি আমার দিদি বাড়িতে। চলো, কেমন আছো সবাই? আমি প্রতিমা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। দিদি বাগানে কি ফুল লাগিয়েছে চলো দেখাচ্ছি। আমি দেখলাম গোলাপ ফুল দারুণ দারুণ লাগিয়েছে। আর এইদিকে চলে আসলাম, গোলাপি কালারের জবা ফুলগুলো দারুণ হয়েছে। ওই যে বাগানের সামনে যে পুকুরটা দেখাচ্ছে ওটাও আমার দিদি বাড়ির পুকুর। তো এখানে সামাসেবুল চলছিল, জল দেওয়া হচ্ছে পুকুরে। দিয়ে বৌদির সাথে দুজনে মিলে আম কুড়াতে লেগে গেলাম। দারুণ টেস্ট ছিল আমগুলো। বৌদি একটা আম কুড়িয়েছেন, তো খুব সুন্দর লাগলো আমটা। এই আমগুলো প্রচুর টেস্ট। দিদি বাড়িতে খেয়েছি, কালকে খেয়েছিলাম, দারুণ টেস্ট ছিল। চারিদিকে শুধু সবুজে সবুজ। অনেকগুলো আম গাছ আছে এবং প্রচুর ফুল গাছ লাগানো হয়েছে। আমার ঝিয়ারি অনেক গাছগুলো লাগিয়েছে। আর এই একটা ফুল গাছ দেখছো, চারিদিকে জাম গাছও আছে। আর এটা একটা লাল কালারের ফুল, জবা ফুল। এটা হচ্ছে রক্ত জবা ফুল। দুটো ফুল ফুটেছে, মানে দুটো কালারের। আর এদিকে চলে আসলাম, এই ফুলটা হচ্ছে টগর ফুল। টগর ফুল হচ্ছে খুব সুন্দর লাগে। এই ফুলটা যখন বড় হয় দুটো কালারের থাকে টগর ফুল, এটা দারুণ লাগে ফুটলে। আর একটা কালার আছে অপরাজিতা। অপরাজিতা ফুল অনেক ফুটেছিল। আর একটা জিনিস হচ্ছে, এটা হচ্ছে আনারস। আনারসও লাগিয়েছে, বর্তমান হয়নি এখনো। আর একটা ফুল আছে হলুদ কালারের। আর এই ফুলটা কি বলো দেখি, এটার নাম কি? কেউ যদি জানো এই ফুলটার নাম কমেন্টে জানাও অবশ্যই। ফুলটা দারুণ দেখতে, বলো কে কে জানো এই ফুলটা। তারপর চলে আসলাম ছাদে। তো ছাদে আমার ঝিয়ারি কত রকমের ফুল গাছ লাগিয়েছি, চলো তোমাকে দেখাচ্ছি। দেখছো কত সুন্দর সুন্দর গোলাপ ফুল লাগিয়েছে, দারুণ লাগছে গোলাপ ফুলগুলো। এই তো ছোটো ছোটো ফুলগুলো খুব সুন্দর লাগছে। তারপর ফুল গাছও আছে, এদিকে ড্রাগন গাছও লাগিয়েছে। এদিকে অ্যালোভেরা গাছগুলোও দারুণ লাগছে। এই দেখো ড্রাগন গাছ লাগিয়েছে আমার ঝিয়ারি। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কেউ। ছাদে অনেক ফুল গাছ লাগিয়েছে আমার ঝিয়ারি। তো ছাদের থেকে দেখো এই ফুলগুলা, এটা কি ফুল বলো, এই ফুলটার নাম কি বলো কমেন্টে জানাও। নিচের দিকে এখন চলে আসবো, দারুণ লাগছে সবগুলো।